আমি আজকে করছি ছানার কাটলেট। এটা একদম নিরামিষ করে করব। আমাদের তো অনেক ব্রত থাকে, পৌষ পার্বণ থাকে। এইটা একদম নিরামিষ করে করছি, দেখো খেতেও খুব ভালো হবে। আচ্ছা, এর জন্য আমি নিয়েছি 200 গ্রাম ছানা নিয়েছি, আর দুটো ছোট আলু সেদ্ধ নিয়েছি। আর এটা পনিরটা দিয়ে করলে পরে পনিরটা একটু গ্রেট করে নিলেই হবে। আমি এটা এখন একটু স্ম্যাশ করে নেব। এটা এত সোজা করে দেখাবো যে তোমরা অনায়াসে এটা করতে পারবে। আচ্ছা, এর মধ্যে আমি একটু মশলা, নুন দিলাম। আমার কাছে বিরিয়ানি মশলা রেডি থাকে, এটাতে একটু বিরিয়ানি মশলাই দিলাম, কারণ লঙ্কার গুঁড়ো দাও, জিরের গুঁড়ো দাও, সাজিরা দাও, সব দেওয়ার থেকে আমি বিরিয়ানি মশলাই দিয়ে দিচ্ছি। খালি বিরিয়ানি মশলাতে আমি ধনের গুঁড়োটা দিই না, তাই ধনের গুঁড়োটা আমি এটাতে আলাদা করে দিয়ে দিলাম। আর দেবো একটু ধনে পাতা। ধনে পাতা দিয়ে এটাকে মাখবো বেশ করে। ধনে পাতা আমার ধুয়ে কুচানোই ছিল। দেখো, ছানার এমনি কোনো কিন্তু স্বাদ নেই, কিন্তু তাকে যত স্বাদ করে করা যাবে। আমি যেহেতু বিরিয়ানি মশলাতে শুকনো লঙ্কা দিই, তাই জন্য আমি আর আলাদা করে শুকনো লঙ্কাও দিচ্ছি না। যারা চাইবে তারা এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি, এমনি শুকনো লঙ্কার গুঁড়ো আরেকটু করে দিতে পারে। কাঁচা লঙ্কা কুচি দেওয়াই যায়, কিন্তু আমার ওই যে বাচ্চাটা, আমরা যা খাই ও এইসবগুলো খেতে খুব ভালোবাসে। এটাতে একটু চিনিও দেবো, এটা একটু মিষ্টি মিষ্টিও হয় তো স্বাদ। 1 চামচ মতন চিনি দিয়েছি। আচ্ছা, আমার এটা মাখা হয়ে গেছে। এবার করব কি, একটুখানি করে নিয়ে একটু কাটলেটের মতন করে হাতে করে করব। এই কাটলেটের মতন করে গড়লাম। এরকম করে আমি আর সবগুলো করছি না। আচ্ছা, আমার 10টা আমার গড়া হয়েছে। আমি এবারে করব কি, এই যে 4 চামচ আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, 4 চামচ কর্নফ্লাওয়ার একটু জলে গুলে নেব। এটা মানে পুরো নিরামিষ করে দেখাচ্ছি, নাহলে ডিমের গোলায় করে তো করাই যায় বিস্কুটের গুঁড়ো দিয়ে। একটু নুনও দিয়ে দিলাম। তোমরা এই মাখাটার মধ্যে গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, যদি ঝাল বেশি পছন্দ করো এইগুলো দিয়ে দিতে পারো। আমি এবার করব কি, এই যে বিস্কুটের গুঁড়োর মধ্যে আগে একবার গড়িয়ে নেব, নিয়ে এই কর্নফ্লাওয়ারে ডুবিয়ে এবার এটাকে ভালো করে কোট করে নেব। এটা কর্নফ্লাওয়ারের কোট বলে খুব বাইন্ডিংটা খুবই ভালো হবে। এরকম করে আমি বাকিগুলোও করে নিচ্ছি, দাঁড়াও। আমার এই দেখো সবকটা গড়া হয়ে গেছে। এবার তেল গরম করতে দিয়েছি আমি। তেলটা আমি একটু গরম হয়ে গেলেই আমি এটা আঁচটা স্লো করে দেবো, খুব হাই ফ্লেমে আমি করব না ভাজাটা। তেলটা হয়ে গেছে, আমি এবার ছাড়ছি।
বেশ খানিকক্ষণ ধরে একটু আমি মিডিয়াম ফ্লেম করে দিয়েছি, খানিকক্ষণ ধরে ভাজবো মচমচে করে, যাতে উপরে কোটিংটা বেশ মচমচে হয়, তা ভেতরে তো আর সেদ্ধ হওয়ার কিছু নেই। আমি এপাশ ওপাশ করে সব ভেজে নিলাম বেশ মচমচে করে। এবার গ্যাস বন্ধ করে আমি এই যে সব কটা তুলে নিলাম, 5টা আমি এবার পরিবেশন করে দিই। আমি এটা পরিবেশন করে দিলাম। এটা কিন্তু খুবই মচমচে, খুবই ভালো খেতে হয়। তোমরা এরকম চটজলদি, এটা করতে টাইমও খুব কম লাগে, চটজলদি এটা করো, নিজেরা খাও, বাড়ির লোককে খাওয়াও। আর একটু টমেটো সস দিয়ে আমি পরিবেশন করে দিই।